জানেন পৃথিবীর সবচেয়ে সরু নদী কোনটা, যেটা এক লাফে পার করতে পারবেন আপনিও? চীনের উত্তরের ইনার মঙ্গোলিয়া অঞ্চলে রয়েছে হুয়ালাই নদী। পৃথিবীর সবচেয়ে সরু নদী হিসেবে অফিসিয়ালি স্বীকৃত রয়েছে। এর গড় প্রস্থ 15 সেন্টিমিটার, সবচেয়ে সরু পয়েন্টটা মাত্র 4 সেন্টিমিটার চওড়া, তবে লম্বায় গুনে গুনে 17 কিলোমিটার। নদী হতে যেই সব শর্ত মানতে হয় সেইগুলো মেনেই নদীর মর্যাদা পেয়েছে হুয়ালাই। এক লাফে পার হওয়া যায় বলে এটাকে ছোটখাটো ভাববেন না, কারণ চীনা বিশেষজ্ঞদের মতে বহু বছর ধরে হুয়ালাতেই জলের প্রবাহ একই রকম রয়েছে। মাটির তলায় থাকা একটা স্রোত থেকেই নদীর উৎপত্তি। এরপর থেকে কখনোই এর প্রবাহ বাধাপ্রাপ্ত হয়নি, নদী শুকিয়েও যায়নি। নদীর জল এঁকে বেঁকে গিয়ে পড়েছে হেক্সিকটাইন গ্রাসল্যান্ড নেচার রিজার্ভের দালাই নুর লেকে। সারা বছরই হুয়ালাতে স্রোত থাকে। গভীরতা গড়পড়তায় 50 সেন্টিমিটার হলেও এর জল একদম স্বচ্ছ, যা দিয়ে আশেপাশে সেচের কাজ তো হয়, বন্য প্রাণীরাও আসে এই থেকে জল পান করতে।